বাটা মাছ পড়ছে না? গেছে গিয়া দেখ পরে সাইডে গেছে। ওই বাড়া মাছ চিংড়ি কি করবে রে? মাছ না থাকে বড় মাছ দেখা গাছের গোড়ায়। হ্যাঁ ওই বেড়ে মনে হয় মাঝে মাঝে বড় মাছটা ছোট ভালো লাগে। চিংড়ি মাছ হ্যাঁ মাছটা কত বড়। মাথায় নষ্ট অনেক বড়। দারুণ খারাপ না, অনেক চিংড়ি মাছ। 1 কেজি হবে না? না দেখেছি মতো লাভাইস না থাম। ওইটা কি চিংড়ি বলে?